গ্রিন প্রোটিন আমাদের টিম লিডার হ্যালো শ্রীমঙ্গলের জাভেদ ভাই ওইখানে দাঁড়িয়ে আছে এবং আমাদের টিমের সদস্যরা এখানে। এই মুহূর্তে আছি শ্রীমঙ্গলের খুব সুন্দর একটা জায়গা, চা বাগানের নাম এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু এখানকার ভিউটা একটু দেখুন আপনারা। আমি কোনো এডিট নাই, এইরকম একটা জায়গায়, এইরকম একটা জায়গায় আমি এবং আমরা